এই ফরিদপুরের ভাঙ্গার যে রেল জংশন এটা উদ্বোধন করবেন। পরবর্তীতে ফরিদপুর থেকে যশোর পর্যন্ত রেল লাইনের বাকি যে টোটাল 172 কিলোমিটার রেল লাইন পরবর্তীতে উদ্বোধন করবেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা এখন কথা বলবো শিবচরের বহেরাতলা দক্ষিণ ইউনিয়ন থেকে আগত একজনের সাথে। আপনার নাম পরিচয় দিয়ে একটু পরিচয় দিবেন। মোহাম্মদ হজরত মাতুব্বার, ইউনিয়ন দক্ষিণ বহেরাতলা, গ্রাম লপ্ত সরকার। কি জন্য আসছেন এখানে? আমরা আসছি পদ্মা সেতু রেল লাইন সংযোগ যে চালু হচ্ছে আজকে উদ্বোধন করবেন মাননীয় প্রধানমন্ত্রী, এই দেখার জন্য আসছি আমরা। এখানে তো কয়েক বছর কিছুই ছিল না। মাননীয় প্রধানমন্ত্রীর যে 2008 সালের অঙ্গীকার ছিল নির্বাচনে যে বাংলাদেশকে আমরা রোড ব্লক করে উন্নত দেশে নিয়ে যাবো, আজকে তার কিছু একটা প্রতিফলন আমরা দেখতেছি। কেমন লাগতেছে আপনাদের? আমাদের খুব ভালো লাগতেছে। এখানে তো আমরা কোনোদিন আসিও নাই কোনো সময়। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এখন কথা বলবো এখানে আরো আগত একজন ভদ্রলোকের সাথে, যিনি এসেছেন এই উৎসবের আমেজ দেখার জন্য। ভাই কোথা থেকে আসছেন একটু বলবেন? এই শেখপুর শিবচর। কি জন্য আসছেন এখানে? এই তো প্রধানমন্ত্রী আগমনের উপলক্ষে আসছে। প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে। শুভেচ্ছা জানাতে। জি। আর যে নতুন রেল লাইন হতেছে এর জন্য আপনাদের কেমন এটা লাগছে? খুবই আমার কাছে ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। দর্শক, শুধু এই পদ্মা স্টেশনেই নয়, শিবচরে আরও একটি স্টেশন আছে, শিবচর স্টেশন। এটি শিবচরের বন্দরখোলা, এখানে সেখানেও শিবচরের বহু লোক সেখানে অবস্থান করতেছে, কারণ তারা আজকে এই পদ্মা সেতু দিয়ে প্রথম রেল সংযোগ এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ রেল ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তা রেল মন্ত্রী নুরুল ইসলাম সুজন সহ সকলে এখান দিয়ে যাবেন। আমাদের শিবচরের নেতা জনাব নুরি আলম চৌধুরীও সেখানে আছেন আমরা জানতে পেরেছি যে শিবচর সহ মাদারীপুর এবং আশেপাশের সর্বস্তরের মানুষ কিন্তু এই রেল যোগাযোগ উপলক্ষে এই রেল লাইনের পারে দুপারে দাঁড়িয়ে তারা কিন্তু আজকে রেল লাইনের উদ্বোধনে এবং মাননীয় প্রধানমন্ত্রী যাচ্ছে এখান দিয়ে সেটা তারা উপভোগ করবেন। এছাড়াও যে আগামী সপ্তাহ থেকে রেল লাইনে তারা ঢাকা সহ রাজধানী সহ বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যাবে, এটাও কিন্তু তারা উপভোগ করার জন্য এবং তাদের ভিতর যে উৎসবের আমেজ বিরাজ করছে। আমরা এখন কথা বলবো সরকারি বহরমগঞ্জ কলেজের সাবেক বিপি এবং শিবচরের দ্বিতীয় খণ্ড এলাকার সন্তান আমরা শাহেক হাওলাদারের সাথে। শাহেক, আজকে কি জন্য এখানে এসেছেন এবং কি দেখছেন এবং কি অনুভূতিটা আপনার? আজকে শিবচর তথা দক্ষিণবঙ্গের মানুষের একটি ঈদ সমতুল্য দিন। শিবচরের মানুষ অত্যন্ত খুশি। এখানে কৃষিতে একটা ব্যাপক বিপ্লব আসবে। কৃষি পণ্য অল্প খরচে ঢাকার মধ্যে চলে যাবে। যারা কৃষি পণ্যে কম টাকায় এখানে বিক্রি করতাম, আমরা এখন কৃষি পণ্যটা ঢাকায় গিয়ে কৃষক সরাসরি বিক্রি করতে পারবে, যার কারণে কৃষিতে একটা অভূতপূর্ণ পরিবর্তন আসবে। তাছাড়া আমরা খুবই উচ্ছ্বসিত। আগামীকাল থেকে আমরা ট্রেনে কম খরচে আমরা মালামাল নিয়ে এবং আমরা নিজেরা যাতায়াত করতে পারবো। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অসংখ্য ধন্যবাদ। শিবচরের মানুষ, শিবচরের কৃষক, শ্রমিক